জয়পুর রাজস্থানে থাকতাম, ওখান থেকেই ভিডিও দেখতাম। পায়েল ম্যাডাম কেমন লাগলো কাজটা? খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আমি মনে করেছি যে দেশে আসবো, দিয়ে এসে তোমার কাছেই ট্যাটুটা করাবো, তো তোমার কাছে এসেই করালাম। খুব ভালো লাগলো, খুবই সুন্দর হাতের কাজ, আমার তো খুবই পছন্দ হয়েছে। কভার আপ ট্যাটু একটা। আচ্ছা, যে বিষয়ের জন্য ট্যাটুটা করলেন একদম পারফেক্ট স্যাটিসফাই। হ্যাঁ, মেলাতে করেছিলাম, একদম তো বিচ্ছিরি করে ফেলেছিল, তুমি আরো সুন্দর করে দিয়েছো। আমি খুবই খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে আমার। ঠিক আছে, থ্যাংক ইউ ম্যাম। আবার নেক্সট কোনো ট্যাটুতে আবার অবশ্যই অবশ্যই আসবো। ঠিক আছে, থ্যাংক ইউ।